বন্ধুরা, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল বার্ড সেফ জোন। বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই? আমরা ভালো আছি, আর আমাদের যে পশু পাখিরা তারাও ভালো আছে। আজকের ভিডিওটা যে জন্য আপনাদের সাথে শেয়ার করব তার কারণ হলো, আমরা এই যে খাঁচাটি দেখছেন, এই খাঁচাতে দুটি নতুন সদস্য নিয়ে এসেছি। দুটো ফিঞ্চ পাখি আছে এখানে। দাঁড়ান একটু আপনাদেরকে ভালো করে দেখাই। এই দেখুন, এখানে এই জোড়াটি আমরা নিয়ে এসেছি। ওদেরকে পুরো খাঁচাটাই ছেড়ে দেওয়া হয়েছে। খাঁচাটা মোটামুটি এরকম লম্বা আছে, তো ওদের জন্য অনেকটাই সাফিসিয়েন্ট। আর উপরের খাঁচাতে যে আমাদের ফিঞ্চগুলি ছিল সেগুলোও আছে, কিন্তু ওদেরকে ভাবলাম যে এই খাঁচাতেই ট্রান্সফার করে দেব। কিন্তু যখন করতে যাই তখন দেখা গেল যে ওরা ডিম দিয়েছে, 5টার মতো ডিম দিয়েছে। তো তার জন্য ওদেরকে আর ওখান থেকে সরালাম না। আপাতত এখন এরা একটা জোড়ায় এখানে থাকুক, আর ওদের ডিম ফুটে যদি বাচ্চা বের হয়, তার হওয়ার পর ওদেরকে আবার এখানে ট্রান্সফার করে দেব। এই জোড়াটির আসা মোটামুটি 5 দিন হলো। তো 2-3 দিন ওরা এরকম ছিল, কিন্তু পরশু থেকে আমরা দেখছি যে ওরা বাসা বানানো শুরু করেছে। এই যে নিচে যে হাড়িটি দেখছেন, আপনারা গাছের সঙ্গে বাঁধা যে হাড়িটি দেখছেন, এই হাড়িটির ভিতর ওরা বাসা বানাতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে চেষ্টা করছি আপনাদের দেখানোর। দেখুন, হালকা হালকা একটু একটু দেখা যাচ্ছে। দেখুন, এখানে ওরা বাসা বানাতে শুরু করেছে। তো মোটামুটি 2-3 দিন ওরা ওরকম ছিল। তারপরে কাল বা পরশু থেকে মনে হয় ওরা বাসা বানাতে শুরু করেছে। তো দেখা যাক ওরা ডিম দিচ্ছে কিনা। আর উপরে ফিঞ্চগুলো তো ডিম দিয়েছে, চলুন ওটা আপনাদের সাথে দেখাই, শেয়ার করি। আর এই যে ফিঞ্চের জোড়াটি দেখছেন, এর মধ্যে মেল যে পাখিটি আছে ওই পাখিটির একটু প্রবলেম আছে। যেমন ওর একটা পা একটু প্রবলেম আছে, সোজা হয়ে দাঁড়াতে পারে না, এক পায়ে দাঁড়ায়। তো এই হলো, চলুন এবারে ওপরে যাওয়া যাক। দেখুন হাঁসটি কত বড় হয়ে গেছে। চলো চলো চলো, উপরে চলো, উপরে চলো। এই দেখুন আরেকটি হাঁস। আচ্ছা চলো তাহলে এবার উপরে যাওয়া যাক। দেখুন কিরকম ভাবে উঠছে। দেখুন, আগেও ঝাঁপিয়ে ঝাঁপিয়ে উঠতো, এখন সেটাও প্রয়োজন হয় না, এখন এক পায়ের ভরসায় উঠে যায়। আচ্ছা এই দেখুন আমাদের এই ফ্রিজের খাতাটি, এটা তো আপনারা আগেও দেখে থাকবেন। এই দেখুন, এখানে এই জোড়াটি বসে আছে, আর এরা বাচ্চা দিয়েছে এই হাঁড়িটিতে। এই যে কোণে যে হাঁড়িটি আছে ওখানে, মানে এখনো বাচ্চা হয়নি, ডিম দিয়েছে। তো এটা তো আপনাদের সাথে দেখাতে পাচ্ছি না, পরে তখন শেয়ার করে দেবো যদি পারি তো। আর এই জোড়াটি আগে ডিম থেকে বাচ্চা উঠিয়েছিল, কিন্তু জানি না কি কারণবশত বাচ্চাটি মারা গেছে। এই দেখা যাক, ফিঞ্চরা তো সাধারণত ডিম থেকে বাচ্চা ফোটাতে একটু কমই পারে। তো পারে কিনা, 5টা তো ডিম দিয়েছে, দেখি কটা হয়। আর যদি হয়ে যায় তো বাচ্চা সমেতই আমরা এই জোড়াটিকেও ওই নিচের ফ্রিজের সাথে রেখে দেব। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমাদের বাড়িতে যে পেয়ারা গাছটি আছে, ওইখানে দেখুন বুলবুল পাখিতে বাসা দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা?
বন্ধুরা, এগুলি হলো আমাদের বদ্রি পাখি বাচ্চাগুলি। এই দেখুন নিচে একজন বসে আছে, আর এই দেখুন হাড়ির ভেতরে একজন আছে। আরও অনেক হয়েছে, প্রায় 7-8টার মতো বাচ্চা হয়েছে। কিছু কিছু উঠতেও শিখে গেছে, উপরে বসে আছে ওরা। আর এই দেখুন এর হাতে একজন আছে। এই পায়রাট এই পাখিটি আর এই পাখিটি অনেকটা একই দেখতে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপডেট আপনাদেরকে দিতে থাকবো বুলবুল পাখিটির বাচ্চাটি হলো কিনা, আর ফিঞ্চগুলো ডিম থেকে বাচ্চা ফুটলো কিনা অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।